আসসালামু আলাইকুম। আমার প্রিয় জিএসএম ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি নাফিজ আহমেদ বাপ্পি, কোম্পানি মোবাইল সার্ভিস ময়মনসিংহ থেকে বলছি। আমি একজন ট্রেনার। মোবাইল সার্ভিসিং দিয়ে আমি ট্রেন আপ করি শুধু টেকনিশিয়ানদের, যারা কাজ করেন মোটামুটি ৩-৪ বছর ধরে কাজ করেন বা ১ বছর ২ বছর ধরে কাজ করেন। আইসির কাজগুলো করতে ভয় পান বা বুঝেন না অ্যাকচুয়ালি কোথা থেকে কাজটা শুরু করা উচিত। এই বিষয়গুলো নিয়ে আমাদের একটা ট্রেনিং সেশন চলে প্রতি মাসেই। আমরা ৫ থেকে ৬ জন বেশি লোক নিই না, আমরা একটু কম লোক নিয়ে একটু কোয়ালিটিফুল সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আমাদের এই বছরের শেষ ব্যাচ এই আগামী ১০ তারিখ থেকে শুরু হবে। ৫ তারিখের কথা ছিল, আমাদের কয়েকজন স্টুডেন্টের ইস্যুর জন্য আমরা ১০ তারিখ থেকে শুরু করব। তো এই মাসে যদি কেউ করতে চান তাহলে যোগাযোগ করুন, নিচে ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসুন। শীতকাল, কাজের চাপ কম থাকবে এই সময়টা ট্রেনিংয়ের। আর আমরা জানুয়ারি থেকে ইনশাল্লাহ আমাদের ট্রেনিংয়ের যে চার্জটা আছে, আমরা ১০,০০০ টাকা নিচ্ছি ১৫ দিনে ট্রেনিং চার্জ, এটা আমরা বাড়াবো। সবকিছু দাম বাড়ছে, আমরা বাড়াবো। এই বছরে আমাদের শেষ ব্যাচ। তো আজকে এসেছি, অ্যাকচুয়ালি অনেকে আমাকে বলে, ভাই আপনি তো কোনো কাজের ভিডিও দেন না, লাইভ কোনো কাজ করেন না। অ্যাকচুয়ালি সময়ের জন্য হয় না। তো আজকে আমরা চেষ্টা করবো একটা ভিডিও আপনাদের জন্য দেওয়া, যে পোকো X3 প্রো, X3 না প্রো, প্রো হলো ডাবল ডেকার আর X3 হলো সিঙ্গেল সিপিইউ। তো এই প্রো নিয়ে কাজ করতে অনেকেই কমপ্লিকেশনে থাকেন। তো এইটার একটু বিশদ বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো আজকে, যে অ্যাকচুয়ালি এগুলো কিভাবে করলে আপনারা সাকসেস হবেন। আমার মনিটরে দেওয়া আছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন মনিটরে যে আমরা অলরেডি একটা আইসি খুলেছি। আইসিটা খুলে অলরেডি পরিষ্কার করা, যেহেতু ভিডিও বড় হবে এই জন্য আমরা আগে পরিষ্কার করে রেখেছি এবং আইসিটাও বল করে রেখেছি। তো আমরা এটা কিভাবে আপনারা লাগাবেন এই বিষয় নিয়ে কথা বলবো, আর কি কি বিষয় একটু খেয়াল করতে হবে। তো আপনারা মনে রাখবেন, যখন কোনো বড় আইসি আপনারা বসাবেন তখন চেষ্টা করবেন পেস্ট কম দেওয়ার জন্য। পেস্ট বেশি দিলে কি হয় জানেন? পেস্টটা বেশি দিলে যেটা হয় যে আপনি যখন হটগান দিয়ে লাগাবেন তখন আইসিগুলো একটু মুভ করে মানে নড়ে যায়। আর এটা যখন সমান করবেন তখন আপনি খেয়াল রাখবেন যে আপনার 100% সমান না হলেও চলবে, 95% 6% সমান হলেও চলবে। তো এখন 100% কেন বললাম এই কথাটা? অনেকে 100% সমান করতে গিয়ে কি করে, প্রিন্ট উঠিয়ে ফেলে। কিরকম প্রিন্ট উঠিয়ে ফেলে দেখেন, এখানে আমাদের একটু আছে, প্রিন্ট উঠিয়ে ফেলে বা শর্ট করে ফেলে। এখানে একটু দেখেন আপনারা, এই জায়গাটা এখানে অলরেডি নিচে থেকে কালার বের হয়ে গেছে, তামাটা বের হয়ে গেছে। এটা আরেকটু ঘষলে কি হবে, এই দুইটা লাইন জোড়া হয়ে যাবে। তো জোড়াগুলো যাতে না হয় এই জন্য আপনি মোটামুটি পরিষ্কার করলে হবে। একদম 100% সমান হইতে হবে বাট এরকম জরুরি না। বাকিটা ইনশাল্লাহ আপনি ভালো মানের পেস্ট যদি ইউজ করেন আর আপনার ওই ইয়াটা যদি ভালো মানের পেস্ট যদি ইউজ করেন, তাহলে মোটামুটি ওই বাকি যে ইয়াটা আছে ওটা ক্যাচ আপ করে ফেলবে। অতএব আপনি মনে রাখবেন যে 95% বা 96% বা 90% সমান থাকলে মোটামুটি হবে। এখানে আরেকটা যে বিষয়টা আছে, এই বিষয়টা অনেকে ভুল করে, এই বিষয়টা কথা বলতে যাচ্ছি, যে এটা পাশে যে পার্টসগুলো থাকে, দ্যাট মিনস রেজিস্টর, এটা পাশে যে ক্যাপাসিটর থাকে, ছোটখাটো একটা দুইটা ক্যাপাসিটর যদি মিসিং হয়ে যায়, এগুলো ফাইন্ড আউট করা ইজি। কিন্তু কোনো রেজিস্টর যদি মিসিং হয়ে যায়, এটা ফাইন্ড আউট করা সবসময় কঠিন। কারণ হলো ক্যাপাসিটর সাধারণত চেহারা সাইজ দিয়ে লাগালে 90% কাজ হয়ে যায়, কিন্তু রেজিস্টরের যে বিষয়টা, রেজিস্টরের অ্যাকুরেট ভ্যালু না হওয়া পর্যন্ত আপনার কাজ হবে না। এই জন্য রেজিস্টরটা সবসময় খেয়াল রাখবেন। বিশেষ করে এই যে রেজিস্টরগুলো আছে, এই যে আশেপাশে রেজিস্টরগুলো আছে, এই যে রেজিস্টরগুলো আছে, এই যে রেজিস্টরগুলো আছে, এইগুলো সবসময় যখন আপনারা লাগাবেন, আইসি লাগাবেন, অনেক সময় দেখা যায় পরিষ্কার করতে গিয়ে উঠে যায়। এই বিষয়গুলো যাতে না ঘটে, তা আমরা পেস্ট কিন্তু খুব কম পরিমাণে দিয়েছি। আর এখন আমরা হিট দেবো, আমাদের হিট আছে 370, আর বাতাস আমাদের এই হটগানটা বাতাসটা একটু বেশি, তাই বাতাসটা আমরা একে রেখেছি, বেশি রাখিনি, একে রেখেছি। আমরা এখন হিট দিচ্ছি। হিটের যে প্রথম বিষয়টা সবসময় রাখবেন, যে কোনো আইসি আপনি লাগানোর সময় হিটের যে ফ্যাক্টটা হলো আপনি আপনার যে হটগান আছে সেই হটগান দিয়ে কয়েকটা নষ্ট বোর্ডে প্র্যাকটিস করে তারপর আপনি ডিটারমাইন করবেন যে আমার 370, এই কাজ আপনার হটগানে 360 হতে পারে, আপনার হটগানে 380ও লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি কিছু বোর্ড একটু প্র্যাকটিস করলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। আর হিটটা সবসময় ঘুরিয়ে হিট দেওয়ার চেষ্টা করবেন। কোথাও এক জায়গায় হিট দিয়ে স্টে করবেন না। এক জায়গায় হিট দিয়ে স্টে করলে কি হয় জানেন, ওই আইসিটা ওই জায়গাটা ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর নিয়ম হলো অ্যাকচুয়ালি ঘুরিয়ে হিট দেওয়া, সবসময় আইসির চতুর্পাশে গরম করা, এটা হলো নিয়ম। আপনি এক সাইডে হিট দিয়ে বসে আছেন, দেখা যায় ওইখানে হিট পড়তে আছে, বাকি জায়গার গরম হচ্ছে না, ফলে দেখা যায় বোর্ড বা আইসিটা আপনার ফুলে যাবে। আমাদের অনেকেই বলে যে ভাই আইসি লাগানোর সময় আইসি পট করে শব্দ ফুটে যায়। এটা কেন হয়? এটা এই জন্যই হয়, আপনি হিটিং ম্যানেজমেন্টটা বুঝেন না, বা আপনার যে আয়রনটা আছে বা যে হটগানটা ইউজ করেন, এই হটগান দিয়ে আপনার অ্যাকুরেট হিটিং। আমরা আগে একটু পেস্ট দিয়েছিলাম, এখন আমরা একটু পেস্ট দিব। তাহলে পেস্ট আপনি 2বার দেন,
একবারে বেশি না দিয়ে দুইবারে দেন। আমরা সবসময় দুইবারে পেস্টটা দিই, যে একবারে বেশি না দিয়ে দুইবারে পেস্টটা দিই। একবারে বেশি পেস্ট দিলে যেটা হয়, আমরা হিট দেওয়ার পরবর্তী যেটা হয় যে আপনার ওই বেশি পেস্টের কারণে আইসিটা নড়ে যায় বা দেখা যায় দৌড় মারে, এক জায়গায় হিট দিলে নড়ে আরেক জায়গায় চলে যায়। আপনি দুইবার হিট দেন, প্রথমে এক ধাপ পেস্ট দেন, পেস্ট দিয়ে তারপর আইসিটা নড়ার জন্য ওয়েট করেন। তো আমরা দেখেন আইসি অলরেডি নড়ে বসে গেছে আমাদের। তো আমরা যেটা একটু চেষ্টা করব, যে আমরা এখন যেটা চেষ্টা করব যে আমি একটু আইসিটা একটু নাড়ায় দেওয়ার চেষ্টা করব, একটু হালকা একটু যদি নাড়ায় দিতে পারি, নড়ে গেছে আমাদের সিপিইউর পার্ট বসানো শেষ। এখন আমরা যাব সেকেন্ড পার্ট, আমাদের র্যাম। এখানে আমরা একটু সময় দিব তাকে একটু কুল ডাউন হওয়ার জন্য, কারণ একটানা বেশিবার হিট দেওয়া ঠিক না। বোর্ডকে সবসময় একটু একটু রেস্ট দিয়ে হিট দেওয়া ভালো, তাহলে বোর্ড ফোলার সম্ভাবনা কম থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। তো আমরা এখন যে র্যাম পার্টটাতে এখানে একটু পেস্ট ইউজ করবো অল্প, হ্যাঁ অল্প, খুব বেশি না, যাতে র্যাম নড়ে না যায়। তো র্যাম সিপিইউ লাগানোর সময় অবশ্যই আপনারা মার্ক খেয়াল রাখবেন। মার্ক বলতে র্যামের যেটা মার্ক থাকে, যেমন এইটার মার্ক হলো এই জায়গাটা, এখানে দেখেন এই যে একটা গোল দেখা যাচ্ছে মার্ক, এইটা আপনারা এখানে দেখেন একটা সাদা মার্ক আছে কোনা, এটার সাথে মিলিয়ে দিবেন, এটাই নিয়ম। আপনার মনে না থাকলে তোলার সময় দেখে রাখবেন, লাগানোর সময় দেখে লাগাবেন। তা মনে না থাকলে ডায়াগ্রাম আছে, ডায়াগ্রাম দেখে নেবেন। তা মনে না থাকলে অন্য একটা সেট দেখে নেবেন, সেম একটা সেট দেখলে আপনি বুঝতে পারবেন। তো এখানে যে বিষয়টা বলা, যে এই সেটগুলোতে কাজ করার সময় আমরা যে সেটগুলো পেয়েছি, যে প্রবলেমগুলো পেয়েছি, অনেকে কি করেন এই সিপিইউটাতে ওভারহিটিং এর কারণে পাশে যে ইএমএমসিটা আছে বা ইএফএস চিপটা আছে এটাকে গরম করে ফেলেন, ফলে দেখা যায় সে সিপিইউ লাগাইছে সেটা অন হয় না। পরে কি বলে যে সিপিইউ লাগালাম সেটা অন হয় না, পরে দেখা গেল তার ইএমসিটা বা ইএফএস চিপটা নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়েছে? ওভারহিটিং এর কারণে। তো হিটিং ম্যানেজমেন্টটা খুব জরুরি, যেটা আমরা ট্রেনিং এর ছাত্রদের খুব সুন্দর করে শেখানোর চেষ্টা করি, যে আপনি অ্যাকচুয়ালি কোন বোর্ডে কি পরিমাণ হিট ইউজ করবেন, গ্লাস আইসিতে কি পরিমাণ হিট ইউজ করবেন, ক্রিস্টাল টাইপের যে চকচকা আইসিতে কি পরিমাণ হিট করবেন, আর যে আইসিগুলো একটু ঘোলা আছে ওইগুলোতে কি পরিমাণ হিট করবেন। তারপর আমরা কিছু বোর্ডের বিষয় বলে দিই, যে এই বোর্ডগুলোতে আপনারা এই পরিমাণে হিট ইউজ করবেন, এই বোর্ডগুলোতে আপনারা এই পরিমাণে হিট ইউজ করবেন। এগুলো আমাদের প্র্যাকটিক্যাল যে নলেজ আছে, আমরা যেগুলো অভিজ্ঞতা থেকে পেয়েছি, এগুলো তাদের সাথে শেয়ার করি, ফলে তাদের যেটা হয় তার আগে থেকেই সাবধান হয়ে যায়। আর পোকো X3 প্রোর ক্ষেত্রে আপনারা নিচে যে পরিষ্কারটা করবেন, পরিষ্কারটা করার সময় আপনারা অবশ্যই ভালো মানের ডিসোল্ডার উইক ইউজ করবেন, এবং আয়রনের হিটটা যাতে 420 বা 400-র উপরে থাকে, কারণ এর নিচে যদি থাকে, আমরা আবার একটু পেস্ট দিচ্ছি, এর নিচে যদি থাকে যেটা হবে কি, আপনার যখন আপনি ডিসোল্ডার উইকটা টান দিবেন পরিষ্কার করার জন্য, তখন দেখবেন কি ঘটছে, টান দেওয়ার সময় যতগুলো পিন ছিল মাদারবোর্ডে সব শর্ট হয়ে গেছে, বা ডিসোল্ডার উইকের সাথে পিনগুলা উঠে চলে আসছে। তো ডিসোল্ডার উইকটা ইউজ করার সময় সাবধানে ইউজ করতে হবে। আয়রনটা যদি ভালো মানে না হয়, আয়রনের টিপে যদি ভালো পরিমাণে হিট না আসে, তাহলে কিন্তু আপনি এই কাজটা সঠিকভাবে করতে পারবেন না। তো এই বিষয়গুলো কিন্তু আপনার আগে খেয়াল রাখতে হবে। আপনি আগে না খেয়াল করে আপনার আয়রনে হিট আছে 370, আপনি একটা মোটা ডিসোল্ডার উইকটা দিচ্ছেন, টান দেওয়ার সাথে দেখলো সব শর্ট হয়ে গেছে, বা যে পিনগুলো ছিল সব উঠে চলে আসছে। এরকম ঘটনা ঘটলে কিন্তু এই সেটটাও ড্যামেজ, আপনার কাজটা হইলো না, পরিশ্রমটা বৃথা গেল, কাস্টমারের ক্ষতি হইলো। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর এই ডাবল ডেকারের যে সিপিইউগুলো ইদানিং প্রচুর আসতেছে, আমরা আলহামদুলিল্লাহ প্রায় X3 Pro, তারপর আপনার Note 10 Pro Max, এইগুলো পরে স্যামসাং এর যে S21, M21, M31, এগুলো মিলিয়ে প্রায় আমরা আল্লাহর রহমতে প্রায় 700-800 পিস করে ফেলেছি এখন পর্যন্ত, যেগুলোর মধ্যে আমাদের 95% সাকসেস হয়। 95 কেন বলছি, কিছু কিছু থাকে যে এরকম যে কিছু কিছু এরকম থাকে, কিরকম দেখেন একটা ক্যাপাসিটি আমার উঠে গেছে, এটা কিন্তু আমার ঠিকমতো প্লেস করতে হবে। ক্যাপাসিটিটা না দিলেও সেট চালু হবে, কিন্তু যেহেতু একটা বড় ক্যাপাসিটর, যেহেতু অনেকটা ভোল্ট সে হোল্ড করবে, এই জন্য এটা লাগিয়ে দেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে লং রানের জন্য। হ্যাঁ, একটা সেট শুধু ঠিক করলেও হবে না, এটাও চিন্তা করতে হবে অ্যাকচুয়ালি কাস্টমার এটা ঠিকমতো চালাতে পারবে কিনা। এই জন্য আপনার সবগুলো বিষয় খেয়াল করে তারপর কাজ করবেন, এটা আপনার জন্য ভালো। কারণ আপনি মনে করেন আজকে একটা কাজ করে দিয়েছেন কাস্টমারকে, এটা কালকে ফেরত আসলো, এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনার জন্য দুর্নাম, প্লাস আপনার কষ্টেরও বিষয়। একটা কাজ করা অ্যাকচুয়ালি অনেক কষ্ট করে কাজ করতে হয়। অনেকে ভাবে আমাদের যে আমরা খুব সহজে টাকা ইনকাম করি, বিষয়টা কোনোভাবে এরকম না। বর্তমান কাজগুলো খুবই কমপ্লিকেটেড। ছোট ছোট প্রবলেমগুলো বের করতে গেলে দেখা যায় আমাদের এরকম হয় যে জান বের হয়ে যাচ্ছে। এরকম কেন হচ্ছে? কারণ সেটগুলো ওরা বানাচ্ছে, কোম্পানি খুব কমপ্লিকেশন করে, ওরা চায় না এই সেটগুলা বাইরে ঠিক হোক, ওরা কখনোই চায় না এই সেটগুলা বাইরে ঠিক হোক। ওরা সবসময় চায় এই সেটগুলো তার কাস্টমার সার্ভিস সেন্টারে নিয়ে যাবে,
নিয়ে গিয়ে আবার টাকা দিয়ে তাদের কাছ থেকেই ঠিক করবে। এই জন্য সেটগুলো যত কমপ্লিকেশন পাচ্ছে তারা অত কমপ্লিকেটেড করে বানাচ্ছে। কারণ আমাদের জন্য রিপেয়ারটা ইদানিং খুব কঠিন হয়ে যাচ্ছে। এই জন্য বিলও হচ্ছে বেশি, কিন্তু কাস্টমার তো ভাবতেছে আমরা হয়তো অনেক বেশি চার্জ করতেছি, কিন্তু বিষয়টা এরকম না। কারণ এই কাজগুলো সময় সাপেক্ষ, বর্তমানে এই কাজগুলো আসলে সময় লাগতেছে অনেক বেশি। নর্মাল কাজ অনেক বেশি সময় নিয়ে নিচ্ছে। তো এটা অ্যাকচুয়ালি কোম্পানি এরকম কমপ্লিকেশন করে বানাচ্ছে যাতে আমরা এগুলা রিপেয়ার না করতে পারি। সে একবার সেট বিক্রি করবে 30,000 টাকা, আবার এই কাস্টমার কাছে মাদারবোর্ড বিক্রি করবে 10,000 বা 15,000 টাকা। এটা তাদের পলিসি। কিন্তু আমরা কি করতেছি, ওই 10,000 টাকা কিন্তু তার বাঁচায় দিচ্ছি, আমরা তো 2-3 হাজার টাকায় তার সেটটাই রিপেয়ার করে দিচ্ছি, যেটা অ্যাকচুয়ালি আমাদের দেশের অর্থনীতির জন্য ভালো, কাস্টমারের জন্য ভালো। কারণ অনেক কাস্টমারই পুরাতন একটা সেটে 10,000 টাকা খরচ করতে চায় না, তখন আমরা তাকে 2-3 হাজার টাকার মাধ্যমে এই সেবাটা দিতে পারতেছি। তো ক্যাপাসিটিটা আমাদের উঠে গিয়েছিল, আমরা একটু পরিষ্কার করে আবার লাগাই দেওয়ার চেষ্টা করতেছি। আর আশেপাশে যে ক্যাপাসিটির কথাগুলো, রেজিস্টারের কথাগুলো বলেছি, এগুলো অ্যাকুরেট, সবসময় আপনি অ্যাকুরেট মেজারমেন্ট রাখতে হবে। এগুলো সাধারণত 3 কিলো ওহমসের হয়, কিছু কিছু আমাদের 0 ওহমসের হয়। তো দেখা গেল আপনার একটা 0 ওহমসের রেজিস্টার উঠে গেছে, আপনি কি করবেন? দেখেন এখানে যেটা হয়, এখানে যে এই রেজিস্টারগুলো থাকে, আমাদের যে ভুলগুলো হয়, এই যে এখানে দুইটা রেজিস্টার থাকে, একটা দুইটা, এই দুইটা রেজিস্টার, এখানে 4টা রেজিস্টার থাকে, এখানে কয়েকটা থাকে। তো সাধারণত এগুলো মিসিং হয়, এগুলো সব উঠে যায়। তো এটা উঠে গেলে কি হয়, আমি অনেকেরই দেখছি যে ভাই এই রেজিস্টারটা উঠে গেছে, এটা কিরকম, মানে এটা কি ভ্যালু ছিল। আপনার কাছে কনফিউশন মনে হচ্ছে যে উঠে যেতে পারে, আপনি কি করেন, সিপিইউটা তো লাগে, রেজিস্টার ভ্যালুটা নিয়ে নেন। দুইটা রেজিস্টার ভ্যালু মাপতে কতক্ষণ লাগবে? 10 সেকেন্ড। আপনি ভ্যালুটা নিয়ে নোট করে রাখেন যে একটা 3 কিলো ওহমস, একটা 5 কিলো ওহমস ধরেন, বা একটা 0 ওহমস। 0 ওহমস হলে আপনি শর্ট করতে পারবেন, 3 কিলো ওহমস হলে আপনি নোট করে রাখেন। কোনো কারণে এটা পরিষ্কার করার সময় এই ক্যাপাসিটিটা হারিয়ে গেল, অসুবিধা নাই, আপনি অন্য একটা ফল্টি বোর্ড থেকে 3 কিলো ওহমস মেপে লাগিয়ে দেবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো এই বিষয়গুলা মানে প্রবলেমটা হওয়ার আগেই আপনি ডিটারমাইন করেন। প্রবলেমটা হয়ে গেলে পরে তার ডিটারমাইন করে লাভ নাই, কারণ আপনার কাছে দেখা গেলো সেম বোর্ড আর নাই, তখন আপনি কি করবেন? আপনার কাছে সেম বোর্ড আর নাই, তখন আপনি এটা ভ্যালু বের করতে পারবেন না। ডায়াগ্রাম দেখা গেলো, এক্স রিপোর্ট ডায়াগ্রামটা আপনি পাচ্ছেন না, এক্স ডায়াগ্রামটা আপনি পাচ্ছেন না, তখন কি করবেন? তখনই দেখা যাবে যে আপনি অ্যাকচুয়ালি ডায়াগ্রামের অভাবে বা আপনি না জানার কারণে আপনি এটা সলভ করতে পারেন না, এবং এটা সলভ না করার কারণে দেখলাম আপনি সব কাজ করে ফেলছেন, শুধুমাত্র একটা রেজিস্টারের ভ্যালু আপনি জানেন না দেখে, আমাদের মোবাইলেও চার্জ নেই, একটা রেজিস্টারের ভ্যালু জানেন না দেখে আপনার কি হলো, পুরা কাজটাই আপনার ব্যর্থ হয়ে গেল, মিশনটা ব্যর্থ। আপনি যে এতক্ষণ পরিশ্রম করলেন, এই পরিশ্রমটা টোটাল বৃথা হয়ে গেল। তো এই বিষয়গুলা আমরা যারা কাজ করি, আমরা অনেক সময় চিন্তা করি না। আমরা কখন চিন্তা করি? যখন হারিয়ে যায় তখন চিন্তা করি। আমার কথা হলো, আপনি হারানোর আগে চিন্তা করেন, আপনি হারানোর আগে চিন্তা করেন, আগে ভ্যালুগুলো নিয়ে নেন, তাহলে তো আপনার এই সমস্যা হয় না। এখন আজকে X3 Pro আসছে, এটা রেজিস্টার হারিয়ে গেছে, আপনি আরেকটা X3 Pro ইজিলি পাচ্ছেন। এখন আপনার OnePlus আসছে, আপনার OnePlus 9R আসছে, এইটা কি হবে? OnePlus 9R আমাদের কাছে অনেকগুলো যেমন এগুলো সব সিপিইউ র্যামের প্রবলেম। সাপোজ এই OnePlus 9R আরেকটা আমাদের, আপনি এইটা হলো সিপিইউ, এটার আমি যদি মাইক্রোস্কোপে নিচে দেখাই, দেখেন এটা এই শর্তগুলা, হিসাবগুলা প্রত্যেকটা জন্যই ভ্যালুগুলা সঠিক। দেখেন সাপোজ আমরা এটাও সিপিইউ রিকল করি, সেটা সাকসেস হয়েছে আমাদের। এখানে একটা রেজিস্টার, এই রেজিস্টারটা কোনো কারণে মিসিং, এবং এই রেজিস্টার দেখা গেলো সিপিইউর কোনো একটা পার্টে খুব ইম্পর্টেন্ট একটা লাইন, যেটাতে এটা 3 কিলো ওহমস, 5 কিলো ওহমস, 100K হতে পারে, কিন্তু আপনি জানেন না। আপনি কি করলেন? পরিষ্কার করার সময় নাইফ দিয়ে, যে নাইফগুলো আমরা ইউজ করি, যে এরকম নাইফগুলা, ওপেনিং টুলসের নাইফগুলা, আপনি নাইফ দিয়ে এটা আপনার হাতে খোঁচা লেগে উঠে চলে গেছে, আপনি এটা খেয়ালও করেন নাই। আপনি সিপিইউ রিবল করছেন, র্যামও রিবল করছেন, আপনি জানেন আপনার হাত খুব ভালো, মিস হওয়ার কথা না, তারপর দেখলেন সেটা অন হয় না। ওই রেজিস্টারটা যদি একটা সিপিইউর ভালো ভ্যালু মানের হয়ে থাকে, আপনি ওইটা যতক্ষণ পর্যন্ত না লাগাবেন আপনার সেট রান হবে না। আপনার তো মনে হচ্ছে না আমি তো ঠিক মতো করছি, কি বলে, আমি তো ওই রিবোলিং ঠিক মতো করছি, কেন হচ্ছে না? তখন আপনার মনে হবে হয়তো র্যাম খারাপ, হয়তো সিপিইউ খারাপ, কিন্তু অ্যাকচুয়ালি দেখা গেল শেষ মুহূর্তে র্যাম সিপিইউ কোনোটাই খারাপ না, অ্যাকচুয়ালি এটার ভ্যালু কম থাকার কারণে আপনি এটা
মানে এটা ভ্যালু, রেজিস্টারটা ভ্যালু আপনি না জানার কারণে এই সেটটা আপনি কমপ্লিট করতে পারতেছেন না। বিষয়গুলো এরকমই হয়। একটু চার্জ করতে হবে ব্যাটারিটা। একটু চার্জ হোক। ভিডিওর আগে ব্যাটারিটা চার্জ করা উচিত ছিল, আমার মনে ছিল না অ্যাকচুয়ালি। আর যাই হোক, এখন কথা হলো যে ট্রেনিং এর যে বিষয়টা, ট্রেনিং কেন করবেন আপনারা? এখন ট্রেনিং এর যে বিষয়টা হলো যে আমরা যখন কাজ করছি বা শিখছি তখন যে বিষয়টা হয়েছে যে একটা ছোটখাটো একটা সলিউশন জন্য অনেক কষ্ট করতে হচ্ছে। আমরা যখন কাজ শিখছি বা করছি, এটা আপনার 2004-05 এর কথা, আজকে থেকে প্রায় 17-18 বছর আগের কথা। তখন দেখা যেত জিপির স্পিড হলো 20 কেবি 25 কেবি স্পিড। জিএসএম হোস্টিং ছিল না আমাদের মেইন ভরসা। একটা সলিউশন ছবি সার্চ করার জন্য, ছবি ওপেন করার জন্য খুঁজে ওপেন করতে সময় লাগতো আধা ঘন্টা। অর্ধেক বুঝতাম, অর্ধেক বুঝতাম না। তখন তো টেকনোলজি আপডেট ছিল না। এখন টেকনোলজি অনেক আপডেট হয়েছে, অনেক ট্রেনিং সেন্টার হয়েছে, ডায়াগ্রাম আছে এবং ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, যা অনেক সহজেই বোঝা যায় অ্যাকচুয়ালি প্রবলেমগুলো কোন কোন জায়গা থেকে হয়ে থাকে। যেমন আমরা এখানে ট্রেনিং এর সময় কিছু কিছু মডেল বলে দিই, কিছু কিছু সিপিইউ বলে দিই, কিছু কিছু নেটওয়ার্ক আইসি নাম বলে দিই যে এইগুলো হলে আপনি 4G চেঞ্জ করবেন, এগুলো হলে আপনি আরএফ চেঞ্জ করবেন, এগুলো হলে আপনি মেন পিএ চেঞ্জ করবেন। আবার কিছু সিপিইউ নাম বলে দিই, এই সিপিইউ যদি হয়ে থাকে আপনার রিডিং এর উপর ভিত্তি করে আপনি কি কাজ করবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি সিপিইউ রিভলভ করবেন, কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখা যাবে যে আপনি হয়তো পাওয়ার আইসি থেকে হতে পারে, হয়তো কখনো ইএফএস থেকে হতে পারে, কখনো ইএমসি থেকে হতে পারে, যেখান থেকে হোক। এখন এটা বোঝার জন্য আপনাকে কি করতে হবে? আপনার অ্যাকুরেট নলেজটা লাগবে। অ্যাকুরেট নলেজ যদি না থাকে তাহলে আপনি এটা কখনোই করতে পারবেন না। ব্যাটারি চার্জ। তো কালকে যে আমরা পোকো X3টা করেছিলাম, তো এটা চার্জ ছিল না রাতে, তো রাত্রে অনেক রাত হয়ে গেছিলো, এই জন্য আমরা ভিডিওটা কন্টিনিউ করিনি। তো আজকে আমরা চার্জ করেছি, চার্জ করার পর এটা আল্লাহর রহমতে চালু হয়েছে। আমরা কাস্টমার কাছে পাসওয়ার্ড নিয়েছি। তো দেখা যাচ্ছে যে মোটামুটি সবকিছু ওকে আছে, আমাদের সবকিছু ওকে আছে। তো এই এই ডাবল ডেকারগুলো যখন আপনারা রিপেয়ার করবেন তখন কয়েকটা বিষয় খেয়াল করবেন। ডাবল ডেকারগুলো রিপেয়ার করার পর আপনি A to Z চেক করে দিবেন। কারণ অনেক সময় আমরা দেখেছি, আমাদের এরকম হয়েছে, আমরা সিপিইউ রিভল করার পরে দেখা গেল অডিওর অপশনটা কাজ করে না, ক্যামেরা অপশনটা কাজ করে না, তখন আবার আমাদের রিভল করতে হয়। তো আপনারা সবকিছু চেক করে একবার ডেলিভারি করবেন, তাহলে কাস্টমার সন্তুষ্ট থাকবে, আপনার কাজটাও পারফেক্ট হলো। আর এই ডাবল ডেকারের কাজগুলো করার সময় সবাই যেটা খেয়াল রাখবেন, যে বিষয়টা আমি বলেছি, আগেও বলেছি, ভিডিওতে আগেও বলেছি, যে কম্পোনেন্ট গুলো যাতে মিসিং না হয়। আমরা এরকম সেট পেয়েছি যে উনি রিবলটা ঠিকঠাক মতো করেছেন, আমাদের দেখে মনে হয়েছে, টেকনিশিয়ান সেট নিয়ে আসছেন, দেখে মনে হয়েছে রিবলটা ঠিকঠাক আছে, দেখা গেছে মাঝখানে দুটো রেজিস্টার নাই। তো আমরা কি করলাম, ওই রেজিস্টারটা আমরা ভ্যালুটা বের করে লাগিয়ে দিলাম, সেট চালু। দেখেন উনি কিন্তু সঠিকভাবে পরিশ্রমটা করেছেন, সবকিছু করেছেন, কিন্তু দুইটা বা একটা রেজিস্টার মিসিং এর কারণে উনি কাজটা কমপ্লিট করতে পারেন। উনি টেনশনে পড়ে গিয়েছেন, তারপর সেটটা আবার কষ্ট করে আমার কাছে পাঠিয়েছেন কুরিয়ার করে, তারপর আমরা সলভ করে আবার তার কাছে পাঠিয়েছি। তো এই বিষয়গুলো কেন ঘটে? এই বিষয়গুলো এই জন্যই ঘটে, আপনারা যদি ঠিকমতো খেয়াল না করেন, মনোযোগ দিয়ে খেয়াল না করেন। আর এই কাজগুলো করলে অবশ্যই সময় নিয়ে ধৈর্য সহকারে আস্তে আস্তে করবেন। আপনি নতুন প্রথম প্রথম করতেছেন, আপনি সময় নিয়ে করেন। আপনি এক্সপার্ট হয়ে গেলে আধা ঘন্টায় হয়ে যাবে, 1 ঘন্টায় হয়ে যাবে, ডাজন্ট ম্যাটার, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু প্রথম প্রথম একটু স্লোলি দেখে বুঝে করুন। আর বর্তমানে অধিকাংশ সেটে কিছু কিছু মডেলের সিপিইউ অনুযায়ী ডাবল ডেকারের খুব প্রবলেম হচ্ছে। এগুলো আমরা ট্রেনিং এ বিশদ আলোচনা করি, যে আপনি অ্যাকচুয়ালি কোন সিপিইউ গুলোতে ডাবল ডেকারে কাজ করবেন, কোন সিপিইউ গুলোতে আপনি সিঙ্গেল ডেকার বুঝবেন, যে সিঙ্গেল সিপিইউ যে এই সিপিইউ গুলো, আমরা নির্দিষ্ট কিছু সিপিইউর লিস্ট আছে আমাদের, এটা আমাদের ছাত্রদের দিয়ে থাকি, যে এই লিস্টগুলো আপনারা এই সেটগুলোতে এই সিপিইউ গুলো দেখলেই আপনারা সিপিইউতে চলে যাবেন। তো এই বিষয়গুলো আমরা এইভাবে ট্রেনিংটা করাচ্ছি আর কি। আর আমাদের ট্রেনিং চলতেছে, ডিসেম্বরের 10 তারিখ থেকে চালু হবে ইনশাল্লাহ। যারা করতে চান তারা যোগাযোগ করবেন ডিসক্রিপশনের নাম্বারে। আর এটা ময়মনসিংহ সদরে, একদম সদরের প্রাণ কেন্দ্রে। এখানে হোস্টেল আছে, থাকার সুবিধা আছে। আমাদের ট্রেনিং চার্জ 10,000 টাকা, এই মাসেই লাস্ট। আমরা জানা থেকে ট্রেনিং চার্জটা চেঞ্জ করবো ইনশাল্লাহ। সবকিছু দাম বেড়েছে, আমরা ট্রেনিং চার্জটা বাড়াবো। আর আমরা খুব বেশি লোক নেই না, আমরা 5-6 জন 7 জনের বেশি নিই না। আমরা একটা কোয়ালিটি ফুল ট্রেনিং দেওয়ার চেষ্টা করি। আর আমাদের এখান থেকে যারাই ট্রেনিং করে গিয়েছেন তারা যাওয়ার আগে একটা কথা বলেছেন, আর ট্রেনিং এর মার্কেটিং আমরা কম বুঝি, এই জন্য আমি এত মার্কেটিং করতে পারি না। তো যারাই গিয়েছেন তারা সবাই একটা কথা বলেছেন, স্যার 2 বছর আগে করলে আমার আরো ভালো হতো। কারণ এখানে এসে যে কাজগুলো আমি দেখেছি, 2 বছর আগে এই রূপগুলো আমার কাছে এসেছে, বা এখন আমি এখানে আসার আগেও আমার কাছে এই রূপগুলো এসেছে, কিন্তু আমি সঠিক জায়গায় হাত দিতে পারিনি দেখি সমাধানটা হয় নাই। ট্রেনিংটা আরো আগে করলে যে সেটগুলো আমার এখানে ফেরত গিয়েছিল এগুলো হয়তো ফেরত যেত না। এই ছিল শেষ কথা আর কি। আপনার ট্রেনিং করতে চাইলে ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে। আর ডাবল ডেকারের সিপিইউ গুলো কাজ করে একটু সাবধানে
যত্ন করে কাজ করুন, ইনশাল্লাহ হয়ে যাবে 100%। আর একবার না হলে 2বার ট্রাই করবেন, অসুবিধা নাই। আর হিটের ম্যানেজমেন্ট একটু খেয়াল রাখবেন। আমি নাফিস আহমেদ বাপ্পি, ধন্যবাদ সবাইকে।